তো হ্যালো বন্ধুরা, আজকে বিকেলে ছাদে আসলাম আর এসেই আমার পাখিদের খাঁচার কাছে চলে গেলাম। এখানে দেখো একটা ব্ল্যাক চিক ফিঞ্চ একা আছে। কিছুদিন আগে ওর মেল সাথীটা মারা গেছে, তো আমার কাছে আর কোনো ব্ল্যাক চিক ফিঞ্চ নেই মেল, কিন্তু জেব্রা ফিঞ্চ অনেকগুলোই আছে। তাই ওদের মধ্যে একটা সাদা মেলটাকে ধরে নিয়েছিল, ওই ফিমেলের খাঁচায় ছেড়ে দিলাম। তো প্রথমে কিছু সময় খুব ছটফট করছিল, কিন্তু কিছুক্ষণ পর আবার সব ঠিক হয়ে গেল। ওদের দেখে তারপর আমি পায়রাগুলোকে দেখতে গেলাম। অনেক দিন হয়ে গেছে ওদেরকে ছাড়ছি না, কারণ ওদের সব ডানা তোলা হয়েছে কদিন আগেই, তো ওদের ডানা অনেক ছোট। তো আমার বাংলা ভিডিও কেমন লাগলো জানাতে ভুলতে পারবেন। আর পরের ভিডিওগুলো বাংলা না হিন্দিতে দেখতে চাও কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।